হ্যালো বন্ধুরা, জেবি অ্যাগ্রো অ্যান্ড লাইভস্টকে সকল বন্ধুকে স্বাগত জানাই। আশা করি তোমরা সকলে ভালো আছো। আজ আবারও চলে এসেছি তোমাদের সামনে সম্পূর্ণ একটি নতুন ভিডিও নিয়ে। তোমরা দেখতেই পাচ্ছ গায়েতে শূকর লোডিং কমপ্লিট হয়ে গেছে এবং শূকরগুলোর গায়ে জল দেওয়া হচ্ছে। কারণ তোমরা জানো শূকরের ঘামগ্রন্থি থাকে না, যার ফলে শূকরের শরীরটাকে ঠান্ডা করার জন্য গরমকালে যখন অনেক দূরে নিয়ে যাওয়া হয় তখন জল দিয়ে শরীরটাকে ঠান্ডা করা হয়। ফার্মিংয়ের জন্য কিছু গ্রিল্ড মালের অর্ডার এসেছিলো আমার বীরভূম জেলার বোলপুর থেকে। আর আজ এই শূকরগুলোকে নিয়ে যাব বোলপুরে নতুন শূকরের ফার্মে। ভিডিওটি সম্পূর্ণ দেখো, দেখলে বুঝতে পারবে আমি কিভাবে অর্ডার পেলে সেই অর্ডারটা ফার্মারের কাছে পৌঁছে দিই এবং রাস্তায় কি কি সমস্যার সম্মুখীন হয়েছি এবং রাস্তাতে কিভাবে আমরা শূকরটা নিয়ে যাই। আমার ফার্ম থেকে বীরভূমের বোলপুর প্রায় 150 কিলোমিটার রাস্তা। তো আজ গরমও খুব বেশি পড়েছে, তাই মাঝে মধ্যে গাড়ি দাঁড় করিয়ে দেখে নিচ্ছি শূকরগুলো ঠিক রয়েছে কিনা। ফার্মার মোট 10টা গিল্ডের অর্ডার আমার কাছে দিয়েছিল, যার মধ্যে 2টো মেল আর বাকি 8টা ফিমেল। আমার কাছে যখন কোনো ফার্মার গিল্ডের অর্ডার দেয় তখন আমি সবসময় চেষ্টা করি যদি আমার ফার্ম থেকে ফিমেল দিই তো মেল অন্য ফার্মার থেকে দিই, কারণ যাতে ইনব্রিডিংটা না হয়। সেই কারণে একই ফার্ম থেকে ছেলে এবং মেয়ে দুটোই দিই না। আজ আকাশে হালকা মেঘ রয়েছে কিন্তু বৃষ্টির কোনো দেখা নেই, তাই আবার একবার নেমে গাড়িতে শূকরগুলোকে দেখলাম তখন দেখছি শূকরগুলো খুবই হাঁপিয়ে গেছে। তাই একটু জল দেওয়ার ব্যবস্থা করেছি, ছায়ায় গাড়িটা দাঁড় করিয়েছি এবং শূকরগুলোকে একটু জল দিয়ে নেব। বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ গরমে শূকরের গা পুরো লাল হয়ে গেছে। বুঝতে পারছিস না কতটা ভয় লাগছে। আজ আবারও নৌকায়, এর আগেও একবার শিউড়িতে বাচ্চা নিয়ে যাওয়ার সময় আমরা এই নৌকায় উঠেছি, কারণ আজও ভেসেলটা চলছে না, তাই আজকে আমাদের বাধ্য হয়ে নৌকায় চড়তে হয়েছে। আজ ফার্স্ট টাইম বড় শূকর নিয়ে আমি এই নৌকায় চড়েছি, এর আগে কখনো আমি বড় শূকর নিয়ে নৌকায় চড়িনি, তাই ভয় একটু বেশি লাগে। তোমরা দেখতেই পাচ্ছ গঙ্গা চারিদিকে ভরা গঙ্গা। বন্ধুরা, আজ যতটা ভয় লাগছে আমার এতটা ভয় কোনো দিন লাগেনি। বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ পুরো ভরা গঙ্গা, যার কারণে আজকে ভয়টা একটু বেশি লাগছে। আর এই ভয়ের কারণে আমি এবং আমার কর্মচারী দুজনায় নৌকাতে বসে পড়েছি। আজ এই যে দেখতেই পাচ্ছ আমার কর্মচারী হাত নাড়াচ্ছে, এই যে ভেসেলটা এদিকেই দাঁড়িয়ে আছে। যাক, অবশেষে পাড়ে পৌঁছে গেছি, উঠে দাঁড়ালাম। না, ওই কানলারটা বড়, এইগুলো অনেক ছোট। হ্যাঁ, আমি আগের দিন পার হয়েছি। সামনের দিকে ইটগুলো খুলে দে, গাড়িটা বাইকগুলো বেরোক, তাও আমি ওইদিকে সামনে ইট আছে না, সামনে ইটগুলো খুলে দে। বন্ধুরা, নৌকা থেকে নামার আগে আর একবার শূকরগুলোকে ভালো করে দেখে নেবো যে ওগুলো ঠিকঠাক আছে কিনা, কেননা নৌকায় চলার সময় তো টানা রোদ পেয়েছে, তাই শূকরগুলোর কোনো প্রবলেম হচ্ছে কিনা, যদি প্রবলেম হয় তার একবার জল দিয়ে নেব। দেখতেই পেলে বন্ধুরা, শূকরগুলো সব ঠিকঠাক আছে এবং শুয়ে আছে। আজ খুবই গরম পড়েছে আর বারবার গাড়ি ছায়ায় দাঁড় করে শূকরগুলোকে জল দিয়ে নিয়ে আসতে হচ্ছিল, যার কারণে আজ একটু বেশি সময় লেগে গেল ফার্মে পৌঁছাতে। আরে তুমি এখানে দাঁড়াও, তোমাকে ঠিক আমি পৌঁছে দিচ্ছি, কী করে নিয়ে যাবে দেখাচ্ছি, সব করে দিচ্ছি। গাড়ি থেকে শূকরগুলোকে নামানো হচ্ছে। যেহেতু ফার্মে গাড়ি গেল না, তাই ফার্মারও একটু চিন্তায় পড়ে গেছে কীভাবে ফার্মের শূকরগুলো পৌঁছাবে। তো তোমরা দেখো আমরা কীভাবে হাঁটি শূকরগুলোকে ফার্ম পর্যন্ত পৌঁছে দিই। এটা সেই 39 কেজির মালগুলো, ছোটোগুলো দু রকম পাঠা দিয়েছে। হ্যাঁ, আর ওইগুলো ওখানে নামিয়ে দেয় সোমেন, ওগুলো নামিয়ে দেয়। আস্তে আস্তে ওকে দিয়ে কোন দিক যাবে, এরকম
ওইদিকে মুখটা ঘুরিয়ে দাও। হ্যাঁ গেট খুলে দাও। ফার্ম অনেক খরচা করে ফেলেছো, প্রচুর। আমি এখান থেকে দেখে বলে দিয়েছি প্রচুর খরচা করেছো। অত টাকা দেখে খরচা করে ভবিষ্যতে বড় করে করতে আরো। না একবার এখন যে এগুলোকে ঠিকঠাক করে সেবা করলে তো তোমার ভবিষ্যৎ দিয়ে, কিন্তু তখন তো পয়সার ঘাটতি পড়ে কিন্তু অসুবিধা, সব ঢুকে পড়বে। বন্ধুরা তোমরা দেখতেই পেলে আমরা শূকরগুলোকে হাঁটিয়ে হাঁটিয়ে ফার্ম পর্যন্ত কিভাবে নিয়ে এলাম। এখানে এসে যেটা দেখতে পাচ্ছি যে ফার্মার শূকরের যে ফার্মটা তৈরি করেছে অনেকটাই খরচা করে তৈরি করেছে। আজ আমার এখানে পৌঁছাতে সন্ধে হয়ে গেছে, যে কারণে আলোর খুবই অভাব, সে কারণে তোমাদের বন্ধুরা ফার্মটা ভালো করে দেখাতে পারলাম না। তো খুব শীঘ্রই পরবর্তী পার্টে তোমাদের ফার্মটা খুব ভালো করে ঘুরে দেখাবো, এবং কি কি খরচা করেছে, কিভাবে ফার্মটা তৈরি করেছে, ঘরগুলো কীভাবে কতটা মাপের রয়েছে, সমস্তটাই পরবর্তী ভিডিওতে আমি দেখাবো। এ অন্ধকার হয়ে গেল। তুমি তো বিশাল হল ঘর করেছো, বিশাল বড় ঘর করেছো। বন্ধুরা এই রকমই শূকর এবং শূকরের ফার্ম সংক্রান্ত নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। শূকর ক্রয় বিক্রয়ের জন্য এবং শূকর সম্পর্কিত বিস্তারিত জানতে আমার সাথে তোমরা যোগাযোগ করতে পারো। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকল বন্ধুকে ধন্যবাদ। খুব শীঘ্রই ফিরে আসবো শূকর এবং শূকরের ফার্ম সংক্রান্ত পরবর্তী ভিডিও নিয়ে।